ভারত থেকে ধেয়ে আসছে ভয়ঙ্কর রূপে বন্যার পানি। আমাদের দেশের বিত্তবানদের প্রয়োজন এ সময় বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানো। ত্রিপুরার বাঁধ, 3টা বাঁধ থেকে মনে হয় একটা বাঁধ খুলে দিয়েছে, সেই বাঁধ দিয়েই পানি ঢুকছে। বাকি বাঁধগুলা খুললে বাংলাদেশ তো একদম ডুবে যাবে। যারা ফেসবুক থেকে মাসে অনেক টাকা ইনকাম করেন তারাও একটু বন্যা কবলিত মানুষদের পাশে গিয়ে দাঁড়ান, তাদের একটু সাহায্য করুন। আমার তো ছোটোখাটো পেজ, যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আছে তারা গিয়ে একটু সাহায্য করুন, ওদের পাশে দাঁড়ান।